পাকিস্তানের প্রলয়ংকারী বন্যায় ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের জন্য জরুরি ত্রাণ সহায়তা দেয়া শুরু করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার প্রথম ধাপে প্রায় $22 লাখ সহায়তা ইসলামাবাদে পৌঁছায় এবং ওয়াশিংটনে ঘোষিত $3 কোটি মানবিক সহায়তার অংশ হিসেবেই এসব সামগ্রী পাঠানো হলো, যার মধ্যে রয়েছে খাবার, সুপেয় পানি, প্রাথমিক চিকিৎসা সেবা সামগ্রী সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য। বন্যা দুর্গত এলাকায় এই ত্রাণ বিতরণ করবে ইউ-এস-এইড। এছাড়া অতিরিক্ত আরও $20 লাখ ত্রাণ সহায়তার ঘোষণাও দিয়েছে সংস্থাটি। টানা বৃষ্টিতে গত মাসে ভয়াবহ বন্যা কবলিত হয় সিন্ধু, খাইবার পাখতুনখোয়া সহ বেশ কয়েকটি প্রদেশ এবং এখন পর্যন্ত প্রায় 1400-র বেশি মানুষ এতে প্রাণ হারিয়েছেন।